हाय गाइस, कैसे आप सब? आशा করছি ভালো আছেন। এই দেখেন আজকে আমি কফি বানাবো। পেন কফি, নর্মাল কফি, সিম্পল কফি, যাই নাম দিতে চান তাই দিতে পারেন। এই দেখেন সবার প্রথম আমি এরকমই খেতে ভালোবাসি। সবার প্রথমে আমি কফির প্যাকেট থেকে কফি পুরা ঢেলে নিয়েছি। দেখেন পাউডার, এটা কফি পাউডার, কফির দানা না, পাউডার। দেখেন ভিডিওতে, ছবিটা দেখেন পাউডার একদম ওই কি যেন গুঁড়া আর কি। তারপর একটু গরম পানি নিচ্ছি। দেখেন এই পানিটা অনেক গরম। দেখেন পাউডারটা পানিটাতে আমি ভালোভাবে ঢেলে দিছি, পুরা মাখটা না। এই দেখেন পুরা মগটা অবধি পানি ঢালছি, তারপর চামচ দিয়ে ভালোভাবে নাড়াই দিছি। দেখেন কফি, এটাকে আপনি যেই নাম দিতে চান, আমার এরকম কফি খেতে ভালো লাগে। দেখেন সিম্পল কফি, চামচ দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। দেখেন আমি সিম্পল কফি আমি চিনি 2 চামচ দিচ্ছি। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনি দেবেন না, আর যদি চিনি পছন্দ করেন তাহলে দেবেন। আমি 2 চামচ চিনি ঢেলে দিচ্ছি এখানে। আপনারা যদি 2 চামচ চিনি না খান, এমনি বেশি খান তাহলে বেশি দিতে পারেন। আপনারা কম খেলে কম দিতে পারেন, আর একদমই না খেতে চাইলে না খেতে পারেন। আপনারা কফি বানিয়ে আগে টেস্ট করবেন, তারপর আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন। এর বেশি দেবেন না, এরকমও দেবেন না। আমি এখানে পরিমাণ বুঝাবো, আমার পরিমাণ 2 চামচ, কিন্তু অনেকের পরিমাণ অন্যরকম হয়। দেখেন এটাও তৈরি হয়ে গেছে একটা সিম্পল কফি বা নর্মাল কফি, অথবা আপনারা যে নামটা দিতে চান সে নাম। এখানে না কোনো দুধ আছে, না কোনো এক্সট্রা কিছু আছে। এখানে না আমি কফিটাকে ফেটছি। এটা আমার জন্য সিম্পল কফিটাই আমি খেতে ভালোবাসি বেশি। সত্যি কথা বলতে আমি ওরকম কফি বানাতে পারি না, এবং ওগুলোর টেস্টও আমার তেমন ভালো লাগে না। আপনাদের কাছে যদি আপনাদেরও যদি কফি বানানো ঝামেলা লাগে, কফি বানানো অনেক কঠিন, অথবা আমার মতো যারা একদমই কিছু বানাতে পারে না, যে কফিও পারে না, চাও বানাতে পারে না, তারা এভাবে বানিয়ে খেতে পারে নর্মালি। আর যারা আমার মতো একদম কিচ্ছু পারে না, তাদের জন্য এই কফিটা পারফেক্ট। এমনিতে যদি যে মনে করেন এটাতে কোনো দোষ নেই, কিন্তু অনেকের হয় চা পারফেক্টলি, বা আমি 7 বার চা বানানো ট্রাই করছি, কিন্তু ফেল করছি ওই 7 বারই। কফি বানাতেও পারিনি। কফি ফেটা আমার পক্ষে সম্ভব না। যাদের আমার মতো কফি ফেটানো সম্ভব না, তারা এইভাবে সিম্পল কফি খেয়ে নিতে পারেন। অথবা অন্যরা আপনাদের আত্মীয়রা আসলে যদি বলে 1 কাপ কফি দিতে, তখন যদি আপনি কফি বানাতে না পারেন, তখন অনেক সমস্যা হয়ে যাবে। এই জন্য এর থেকে ভালো এরকম একটা কফি প্যাকেট কিনে ভালো নর্মালি কফি বানিয়ে পেশ করে দিন। এতে আপনার মান সম্মান টিকে থাকবে, আর কেউ বুঝবেও না যে আপনি কফি বানাতে পারবেন না।